বিকে ইনোভেশন বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বেকারত্ব নিয়ে আর কেউ ঘুরে বেড়াবেন না, বেকারত্বর বোঝা কেউ বইবেন না। অল্প পুঁজিতে অনেক রুজির একটি ব্যবসা আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে যাচ্ছি। ব্যবসাটি হচ্ছে তার দিয়ে কিভাবে নেট তৈরি করবেন, তারের জাল তৈরি করার একটি পদ্ধতি। যদিও ব্যবসাটি অনেকেই অনেক প্রকার ভাবতে পারেন, বিস্তারিত না জেনে কোনো মন্তব্য করবেন না। একটা মেশিনের দাম মাত্র 30,000 টাকা। এটা হেভি মেশিন, পিভিসি নেটও হবে, জিআই নেটও হবে। তার মানে পিভিসি বলতে প্লাস্টিক কভারের পরে যে তার, সেটাকে পিভিসি তার বলা হয়। আর যেটা পিভিসি তার সেটা আপনাদেরকে এখনই দেখাতে যাচ্ছি। এই যে এটা পিভিসি প্লাস্টিক কভার লাগানো তার আর কি। এটা 1.5 ইঞ্চি গ্যাপের। তো আসুন এই ব্যবসার আয় ব্যয় সম্পর্কে একটু আলোচনা করা যাক। একটা মেশিন প্রতি ঘন্টায় 150 কেজি থেকে 160 কেজি মাল প্রোডাকশন দিতে সক্ষম। এই মেশিন বাসাবাড়ি বিদ্যুৎ লাইনেই চলে। এটি ভ্রাম্যমান মতো চালাতে পারেন, যেখানে সেখানে উঁচু করে নিয়ে বসায় কাজ করতে পারেন, আবার উঠায় রাখতে পারেন। মেশিন যেটা 30,000 টাকা দাম, সেটা একমাত্র বিদ্যুতের তার ব্যতীত সব কিছুই পাইবেন। রেঞ্জপত্র, কাটিং প্লাস, পাকদা প্লাস, মোটর, বেল, পুলি, সুইচ ঠিক যে অবস্থায় ফিটিং করা আছে এই অবস্থায় পাবেন। কিন্তু এগুলো প্যাকিং করে দেওয়া থাকে, আপনারা নিজেরা ফিটিং করে নেবেন। ফিটিং ভিডিও দেওয়া আছে আমাদের, ফিটিং দেখে ফিটিং করতে পারবেন। তো 150 কেজি মাল 150 কেজি মাল প্রোডাকশন দিলে প্রফিটের হিসাবটা পরে, আগে আপনার ইনভেস্ট দেখুন। প্রতি 100 কেজি মালের দাম 8,000 টাকা। 8,000 টাকায় 100 কেজি মাল আপনার কিনা। এটা বিক্রি হবে মার্কেটে 10,200 থেকে 10,300 টাকা। সেখানে আপনি এলাকাভিত্তিক দাম একটু কম বেশিও হয়, সেক্ষেত্রে আপনি আরও কম ধরেন, 9,800 টাকা ধরেন, তাহলে আপনার 8,500 টাকা পার কুইন্টালে লাভ হচ্ছে। 100 কেজি মালে আপনার 8,000 টাকা লাভ হবে বা প্রফিট হবে। এটা এই যে এরকম হন্দর, যে তারের হন্দর দেখতে পাচ্ছেন, এরকম হন্দর 50 কেজির হন্দর, এক পিসের দাম 4,000, 2 পিসের দাম 8,000 টাকা। এটা 12 নম্বর তার। এটা বিক্রি 10,000 টাকা। তাহলে আপনার লভ্যাংশ হচ্ছে 1,800 থেকে 2,000 টাকা 100 কেজি মালে লাভ হচ্ছে। এটা বাসাবাড়ি বিদ্যুৎ লাইনেই চলে। এবার আপনার মিস্ত্রি বা বিল বা ওয়ার্কার বিল যেটাই বলেন, সেটা কত টাকা আসবে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। 2টা ওয়ার্কার যদি আপনার 8 ঘন্টা ডিউটি করে, সেক্ষেত্রে আপনার 400 কেজি মাল বানাতে পারবে। 400 কেজি মাল যদি 2টা ওয়ার্কারে মাল তৈরি করে 400 কেজি, ঠিক এরকম করতে পারে। আবার এই যে এরকম কাজও করতে পারে, সমস্যা নাই। 8 ঘন্টা ডিউটি করলে যদি আপনার 400 কেজি মাল তৈরি হয়, তাহলে আপনার প্রফিট হচ্ছে 4 নাম 8,000 টাকা, 7,400 টাকা আপনার প্রফিট হচ্ছে 400 কেজি মালে। তো 7,400 টাকা যদি আপনার প্রফিট হয়, 2টা লেবার বিল বা 2টা মিস্ত্রি বিল আপনার আসবে 300 টাকা করে 600 টাকা, 400 টাকা করলে 800 টাকা।
আর বিদ্যুৎ বিল আসবে 10 থেকে 15 টাকা মতন, এই আপনার খরচ, এছাড়া কোনো খরচ নাই। তাহলে দেখেন, নাই পুঁজি অনেক রুজি এই ব্যবসাটি। তো ভিডিওর আরও বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল আইকনটিতে ক্লিক করে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন জিনিস তৈরি করি, এটা আমাদের কাছে পেয়ে থাকবেন। আমরা দেশ এবং দেশের বাইরে, ইন্ডিয়াতে যদি কেউ নিতে চান তাও এই মেশিন আমরা দিতে পারবো। ইন্ডিয়াতে আমাদের শাখাসমূহ আছে ত্রিপুরা রাজ্যে, সেখান থেকে নিতে পারবেন, সমস্যা নাই। ডেসক্রিপশন বক্সে ত্রিপুরা রাজ্যের নাম্বারও দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন, কিংবা আমাদের ডেসক্রিপশন বক্সে লগ ইন করলে আমরা ইন্ডিয়ার নাম্বারটাও দেবো, ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। একটা মেশিন 30,000 টাকাতে কিনে দেখেন প্রতিদিন 7 থেকে 8,000 টাকা ইনকাম করা সম্ভব। বিক্রির বিষয়টা আসেন, মাল কোথায় বিক্রি করবেন? মাল বিক্রি করার কোনো সমস্যা নাই। ঠিক এরকম মেন রোড এর গায়ে যদি আপনি খোলামেলা পরিবেশে কারখানা করতে পারেন, আমরা যেরকম করছি যে, তাহলে আপনার বিক্রি করার কোনো ঝামেলা নাই। কাস্টমার দূর থেকে আপনার মাল দেখবে আর এসে অর্ডার দিয়ে যাবে। তাতে আপনি অ্যাডভান্স টাকা নেবেন, 8 থেকে 10,000 টাকা অ্যাডভান্স নেওয়ার পরে কাস্টমারকে মাল ডেলিভারি দেবেন। 10 দিন কিংবা 15 দিন পরে ডেট দেবেন, ওই ডেট অনুযায়ী কাস্টমার আসবে, কাস্টমারের মাল আপনি সম্পূর্ণভাবে কাস্টমারকে বুঝাইয়া দিবেন। ব্যবসার মেন পুঁজি হচ্ছে কমিটমেন্ট। যদি আপনার মুখের জবান ঠিক থাকে তাহলে ব্যবসা করতে কোনো পুঁজি লাগে না। নাই পুঁজি অনেক রুজি যে ব্যবসাটি, সেটা হচ্ছে এই ব্যবসা। তো বেকারত্ব নিয়ে আর কেউ ঘুরে বেড়াবেন না। আপনারা এই মেশিন আমাদের কাছে নিতে পারবেন। টোটাল বাংলাদেশে কুরিয়ার করে দেব, ব্যাংকের মাধ্যমে টাকা দিবেন, কুরিয়ারে মেশিন পাঠিয়ে দেব। একটা মেশিন 2-5 বছরে নষ্ট হয় না, আমরা 5 বছরের ওয়ারেন্টি দেব। মোটর ব্যতীতও নিতে পারেন, মোটর সাথেও নিতে পারেন, মোটর আপনার এলাকাতেও কিনতে পারেন যদি পাওয়া যায়, তাতে কোনো সমস্যা নাই। মেশিনে 2টা ফাংশন দেওয়া আছে, একটা ফাংশন এক্সট্রা, যেমন এই যে হাতে ট্রিগার চাপতে পারবেন, আবার এই যে পায়ে ট্রিগার চাপতে পারবেন, এই পায়ে চাপার সিস্টেম। 2টা ফাংশন দেওয়া আছে। আবার পিভিসি নেটও হবে, জিআই নেটও হবে। এই টাইপের ডাই, এটা 1 ইঞ্চি ডাই লাগানো আছে মেশিনের গায়ে। এই টাইপের 5টা ডাই পাবেন আপনারা মেশিনের সাথে। 5টা ডাই মেশিনের সাথে আপনারা পাবেন। টুলসপত্র ইত্যাদি আনুষঙ্গিক যা জিনিসপত্র থাকে সব কিছুই পাবেন। তো আপনারা চাইলে বেকারত্ব নিয়ে না ঘুরে এই ব্যবসাটি করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার সমূহ দিয়ে দিছি। এটা